করেছি রক্ত খাবো বলে। একদিন রাতেরবেলা টোনা পাখি জঙ্গল দিয়ে যাচ্ছিল। ঠিক তখনই দুটো মাস্তান পাখি তাকে আটকে ফেলে। এই কিরে, আমাদের দেখে তুই আজকে পালিয়ে অন্য রাস্তা দিয়ে যাচ্ছিলি। তুই আমার থেকে 2 লাখ টাকা নিয়েছিলি, কিন্তু তুই এখনো আমার 2 লাখ টাকা দেসনি। আর তুই আমাকে মোলা দেখিয়ে খালি পালিয়ে বেড়াচ্ছিস। তুমি তো জানো যে আমার কোনো টাকা পয়সা নেই, আর আমি একটা গরিব ছেলে। তাই তো আমি চাকরি বাকরি খুঁজতে এদিক ওদিক ঘোরাঘুরি করি। শুধু আমি একটা চাকরি পেলেই আমি তোমাদের সব টাকা পয়সা সুদে আসলে দিয়ে দেব। আরে মদনা, তোর কথা আমি বিশ্বাস করতে পারছি না। তুই তো আমার টাকা দেসই না, আর আমার যে সুদ সেটাও দাস না। এই জন্য আমরা 2 মস্তান তোকে আজকে পিটিয়ে সোজা করে দেব, বুঝেছিস? এই কথা বলেই তারা দুজন টোনা পাখিকে মারতে শুরু করে। আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। কেউ কোথায় আছো, আমাকে বাঁচাও। ঠিক তখনই একটি টুনটুনি পাখি সেখানে আসে। সে আসলে কোনো টুনটুনি পাখি ছিল না, সে ছিল ভয়ানক টুনির আত্মা, যে প্রতি রাতে রক্তের পিপাসায় জঙ্গল দিয়ে ঘুরতো। এই তোমরা থামো, তোমরা দুজন ওকে মারছো কেন? এই ছেলেটা আমার থেকে 2 লাখ টাকা নিয়েছে, কিন্তু আমার টাকা এখনো ফেরত দিচ্ছে না। তাই ওকে আমি আজকে মেরেই ফেলবো। এই কথা শুনে সেই ভয়ানক টুনির আত্মা টাকা ভর্তি একটি ব্যাগ তাদের দিকে ছুঁড়ে দিল। এই নাও, এই ব্যাগের ভিতর তোমরা যে টাকা দিয়েছো তার চেয়ে বেশি টাকা আছে। তোমরা দুজন ওকে ছেড়ে দাও, আর এই টাকা ভর্তি ব্যাগটা নিয়ে চলে যাও এখনই। সেই ভয়ানক টুনির আত্মার এই কথা শুনে তারা দুজন সেই ব্যাগ ভরা টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। আমাকে বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ টুনি, কিন্তু তোমাকে তো আমি আগে কখনো এখানে দেখিনি। তুমি কোথা থেকে এসেছো, আর তুমি আমাকে এত টাকা দিয়ে কেন বাঁচালে? তোমাকে দেখে আমার ভালো লেগেছে, মনে হচ্ছে তুমি খুব ভালো একটা পাখি। এর জন্যই আমি তোমাকে সাহায্য করেছি। আর কোনো সময় তোমার যদি কোনো টাকা প্রয়োজন হয় তাহলে আমার বাড়িতে তুমি চলে এসো। এই নাও আমার বাড়ির ঠিকানা, তুমি শরম পাবে না। আমার কাছে অনেক টাকা আছে, যখন খুশি তুমি টাকা নিতে চাও আমার বাড়িতে। আর সেই ভয়ানক টুনির আত্মা টুনাকে তার ঠিকানা দিয়ে সেখান থেকে চলে যায়। টুনা সেই ঠিকানাটা নিয়ে তার বাড়ি চলে যায়, আর সেই ভয়ানক টুনির আত্মা তার নিজের বাড়ি পৌঁছে যায়। কি হয়েছে আমার সোনা ময়না, আজকে তুমি বাড়ি ফিরতে এত দেরি করেছো কেন? মনে হচ্ছে আজকে তুমি সেই নীল চোকালা পাখি খুঁজে পাওনি। শোনো আমার সোনা ময়না, 10 দিনের মধ্যে তুমি যদি কোনো নীল চোকালা পাখি খুঁজে না পাও, আর যদি তুমি তাকে বিয়ে না করতে পারো, ওর রক্ত যদি না খাও, আমাদের ভূত সমাজ থেকে তোমাকে ঘেঁটে ধরে বের করে দেওয়া হবে। এটা কখনোই আমি হতে দেব না মা। আমি একটি নীল চোকালা পাখি খুঁজে পেয়েছি, আমি ওকে আমাদের বাড়ির ঠিকানা দিয়ে দিয়েছি, আর ওকে বলেছি আমার কাছে আসতে। মা, ওকে যে আমি আমার জালে ফাঁসিয়ে ফেলেছি। ওকে আমি বলে এসেছি কাল সকাল 9টার মধ্যে আমার বাড়িতে থাকতে। তুমি এত শিওর হলে কিভাবে ও যে সকাল 9টা বাজে আমাদের বাড়ি আসবে? তুমি তো ভুল করেছো। তোমার উচিত ছিল তোমার সাথে করে ওকে ধরে নিয়ে আসা। মা, মা, তুমি তো ভালো করে জানো মা, আমাদের জাদু শক্তি অনেক পাখির মাঝখানে কাজ করে না। আমরা শুধু আমাদের রূপ পাল্টাতে পারি। আর আমি ওকে কিভাবে ধরে আনবো? ওর সাথে আরো পাখি ছিল। মা, তুমি চিন্তা করো না, ওকে আমি টাকার লোভ দিয়েছি, আর ও খুব
লোভী একটা পাখি। ঠিকই ও টাকার জন্য কাল সকালে আমাদের বাড়ি চলে আসবে। আর অন্যদিকে সেই টুনা পাখি অনেক খুশি ছিল এই কথা ভেবে যে ও একটি ধনী পাখির বন্ধু হয়ে গেছে। ঠিক তখনই সেই টুনা পাখি তার বন্ধু টিয়া পাখির কাছে যায়। জানিস টিয়া পাখি, আমার একটা বন্ধু হয়েছে, অনেক বড় লোক, বুঝেছিস? আমাকে সেদিন 2 লাখ টাকা দিয়ে বাঁচিয়েছে, আর আমাকে আজকে বলেছে আমাকে আরো টাকা দিবে। আরে টোনা, তুই এই কাজ কখনোই করিস না। কেউ কাউকে বিনা স্বার্থে কোনো টাকা পয়সা দেয় না। তোকে যে ও 2 লাখ টাকা দিয়েছে, এর পিছনে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। তুই আজকে ওর বাসায় যাস না বন্ধু। আমার মনে হয় তুই হিংসে করছিস, তাই না? আমি তোকে ছোটবেলা থেকে চিনি। আমার মনে হয় আমার একটা বড়লোক বন্ধু হয়েছে বলে তুই আমাকে হিংসে করছিস, তাই না? টোনা, আমি তোর ছোটবেলার বন্ধু। আমি তোর সবসময় ভালো চাই, এই জন্য আমি তোকে এই কথাগুলো বলেছি। বাকিটা তোর ইচ্ছা। কিন্তু সেই টুনা পাখি তার টিয়া পাখি বন্ধুর কোনো কথা শোনে না, কারণ সে টাকার মোহ দেখেছে। আর পরের দিন সকালবেলা সেই টুনা পাখি রওনা দিল সেই ভয়ানক টুনির আত্মার বাসায়। টুনি, টুনি, আমি এসে গেছি। আর টুনি পাখি যখন টুনাকে দেখে সে মহা খুশি হয়ে যায়। মা, তুমি চলে এসেছো আমার বাসায়। আসো, ঘরের ভিতর ঢুকো। আমার না তোমার কাছে কিছু টাকা প্রয়োজন। মা, এদিকে এসো। আমার সেই বন্ধুটি এসেছে আমার বাসায়। আর তখনই সেই ভয়ানক টুনির আত্মার মা চলে আসে। আর সে এসে টুনাকে দেখে তার জাদু শক্তির দ্বারা টুনাকে রশি দিয়ে বেঁধে ফেলে। এখন যখন আমার বাড়ি এসে পড়েছ, আমার মেয়েকে তোমার তো বিয়ে করতেই হবে। আরে আরে, তোমরা দেখি ভয়ানক টুনির ভূতের আত্মা, আমাকে মেরো না। আমি কিভাবে তোমাকে বিয়ে করব? তুমি তো একটা ভূতের বাচ্চা। আমার বন্ধু ও ঠিকই বলেছিল যে লোভ করতে নেই, কিন্তু আমি ওর কোনো কথা শুনিনি, আর আমি লোভে পড়ে এখানে চলে এসেছি। আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। আর এই কথা বলেই সেই ভয়ানক টুনির আত্মার সাথে টুনার বিয়ে দিয়ে দেয়। টুনা সেই ভয়ানক টুনির আত্মার কাছে অনেক মিনতি করতে থাকে তাকে ছেড়ে দেওয়ার জন্য। তারা ওর কোনো কথা শুনে না। তাদের জাদু শক্তির দ্বারা ওকে অনেক টর্চার করতে থাকে। আমি তো তোকে বিয়ে করেছি তোর রক্ত খাবো বলে। আমি ভূত সমাজ থেকে বের হতে চাই না। এখনই তোর রক্ত চুষে খাবো। আর অন্যদিকে সেই টুনা পাখির বন্ধু টিয়া পাখি একজন কবিরাজের কাছে যায়। সেই কবিরাজকে তার সবকিছু খুলে বলে। আর কবিরাজ বাবা সবকিছু শুনে সেই টিয়া পাখির সাথে রওনা দিল ভয়ানক টুনির বাসায়। টোনা, আমি আগেই বুঝেছিলাম তুই একটা বিপদে পড়বি, এই জন্য আমি কবিরাজ বাবাকে নিয়ে এসেছি। এই ভয়ানক টুনি, তুই ওকে এখানে কেন ধরেছিস? থেমে যা ভয়ানক টুনির আত্মা। আমি এই মাসুম বাচ্চাটাকে তোদের মারতে দেব না। এখন দেখ আমি তোদের উপর কি জাদু মন্ত্র করি। ঠিক তখনই কবিরাজ বাবা সেই ভয়ানক টুনির আত্মার উপর জাদুর ধোঁয়া ছাড়ে। বাঁচাও, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমার পুরো শরীর জ্বলে যাচ্ছে, এই আগুন নিভিয়ে দাও। এভাবেই সেই ভয়ানক টুনির আত্মা খুব চিল্লাতে থাকে, কিন্তু তাতে কোনো কাজ হয় না। তারা ওই আগুনে পুড়ে ছাই হয়ে যায়। আর এভাবে ওই ভয়ানক টুনির আত্মারা তাদের পাপের শাস্তি পেয়ে যায়। আর তখন সেই টুনা পাখিকে নিয়ে তারা ওখান থেকে চলে যায়। বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে আমাদের জানিয়ে দিও। আর হ্যাঁ, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।